তোমার আর কিছু নেই? এই একটুখানি বেড এনেছো তো, ওরা এতজন খাবে কি করে? আরও তারা সব ছুটে আসছে। হ্যাঁ, চলে এসো, ভয় নেই, ওরা কিচ্ছু বলবে না, চলে এসো, এই তো আমি আসছি, আসো, ভয় নেই। এই দেখো ওরা চলে যাবে, খাওয়ার নেই যখন ওরা চলে যাবে, দেখেছো চলে যাচ্ছে। হ্যাঁ, ওখানে গিয়ে করো, দেখবে সব উড়ে চলে যাবে। এদিকে একটা বড় এসছে, এটা কি এদের পাপা নাকি? এটা তার মাম। ওই সেখানে সাদা হয়ে বসে আছে।